আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সাম্প্রতিক সময়ে ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। সো স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। আকর্ষণীয় লুক এবং দুর্দান্ত সব ফিচার নিয়ে এলজি টপ লোড ওয়াশিং মেশিন আপনার ঘরে নিয়ে আসতে পারে অফুরন্ত স্বস্তি এবং আনন্দ, যা আপনার দৈনন্দিন ব্যস্ততা কমিয়ে জীবনকে করবে আরও সহজ। ফুললি অটো এই ওয়াশিং মেশিন থেকে 80% পর্যন্ত কাপড় শুকাতে সক্ষম। স্মার্ট ইনভার্টার টেকনোলজি সম্বলিত এলজি টপ লোড ওয়াশিং মেশিনে থাকছে 36% পর্যন্ত এনার্জি সেভিংস। প্রতিদিন একবার ও মাসে 30 বার ইউজের ফলে মাসে 14 টাকা বিল আসবে এই মেশিনটি থেকে। জি, আপনি ঠিক শুনেছেন, মাসে শুধু 14 টাকা বিল আসবে। এছাড়াও লেস নয়েজ তো থাকছেই। এই মেশিনের টার্বো ড্রাম এবং বেস বিপরীতমুখী ঘোরায় কাপড়ের ঘর্ষণ হয় এবং এর ফলে কাপড়ে লেগে থাকা যে কোনো কঠিন দাগও খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এছাড়াও নিচে থাকছে 3টি মিনি পালসেটর, যা কাপড়কে ছড়িয়ে ছিটিয়ে রাখে এবং জটলা বাঁধতে দেয় না। পাশাপাশি থাকছে একটি বিগ পালসেটর, যা পানির ফোয়ারা সৃষ্টি করে। আর এসবের ফলে আপনার মেশিনে থাকা কাপড়গুলো ফুটবলের মতো জটলা হয়ে না থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং একটি পারফেক্ট ওয়াশ আপনি এখান থেকে নিতে পারবেন। মেশিনটিতে থাকছে লিন্ট ফিল্টার। এর ফলে কাপড়ের অতিরিক্ত সুতা বা পানিতে থাকা ময়লাগুলো এই ফিল্টারে জমা হবে এবং ওয়াশ শেষে আপনি খুব সহজে এটি পরিষ্কার করতে পারবেন। মেশিনটিতে থাকা জেড স্প্রে ওয়াশ টাইমে লাস্ট 2 মিনিটে স্প্রে করবে, যার ফলে কাপড়ে লেগে থাকা ডিটারজেন্ট বা ফেনা রিমুভ হয়ে যাবে খুব সহজেই। আর এর ঠিক পাশেই থাকছে ডিটারজেন্ট বক্স। তাছাড়া আপনার প্রয়োজন মাফিক যে কোনো প্রোগ্রাম আপনি ম্যানুয়ালিও এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। ডোরে হাইড্রোলিক থাকায় যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকেও সেফ থাকবে ডোরটি। বিএমসি মোটর প্রোটেকশন থাকায় যে কোনো ধুলাবালি ও পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে মোটরটি। এছাড়াও 10 বছরের মোটর গ্যারান্টি ও 1 বছরের ফ্রি সার্ভিস এবং পার্টসের ওয়ারেন্টি তো থাকছেই। বর্তমানে 7 কেজি ক্যাপাসিটির এলজি টপ লোড ওয়াশিং মেশিনের বর্তমান বাজার মূল্য মাত্র 44,500 টাকা এবং 8 কেজি ওয়াশিং মেশিনের বর্তমান বাজার মূল্য 47,900 টাকা। সাথে 6 মাসের কিস্তি ব্যবস্থা তো থাকছেই এবং ক্যাশ পারচেসে থাকছে ইনস্ট্যান্ট 5% পর্যন্ত ক্যাশব্যাক। 10 ও 15 কেজি পর্যন্ত এলজি টপ লোড ওয়াশিং মেশিন হয়ে থাকে। সুতরাং আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বাটারফ্লাই শোরুমে।